আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Redmi Note 10 Pro সম্ভবত। আর এই ফোনটা কাস্টমার কেয়ারে দেখিয়েছিল, এই ফোনটার প্রবলেম ছিল মাইক্রোফোনে কথা যেত না। এ কারণে হয়তোবা কাস্টমার কেয়ারে দেখিয়েছে এবং তারা চেষ্টা করেছে। বর্তমানে যে সমস্যাটা রয়েছে, সেই প্রবলেমটা হয়তো ফিক্স করে দিয়েছিল, বাট এখন বর্তমানে যে সমস্যা রয়েছে টোটালি কোনো সাউন্ড কাজ করে না এবং সাউন্ডের এই প্রবলেমগুলো এই ফোনে কীভাবে আমরা স্টেপ বাই স্টেপ চেক করব এবং কিভাবে সেটা সলভ করব, এই বিষয়টা আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করব। দেখুন, ফোনটি হচ্ছে Redmi Note 10 Pro দেখতে পাচ্ছি আমি। তো ব্যাকসেলটা একদম ভাঙা রয়েছে। এখানে উনি বলেছেন যে খাটের সাথে আঘাত লেগে এই ফোনটার ব্যাকসেলটা ভেঙে যায়। এবং কি প্রবলেমটা এখন তারপর থেকে হয়েছে বা তার কাছাকাছি সময়ে হয়তো শুরু হয়েছে, কিন্তু এর সাথে এটার সম্পর্ক আছে কিনা সেটা দেখব। মানে আঘাত লাগার কারণে মাদারবোর্ড বেঁকে যায়, অনেক সময় লেয়ারে প্রবলেম হয় বা কোনো লাইন বা আইসি কম্পোনেন্ট ভেঙে যেতে পারে। আর আমি চেক করার জন্য রেকর্ডিং অপশনে গিয়েছি। রেকর্ডিং অপশনে যাওয়ার পর এখানে কিন্তু রেকর্ড হচ্ছে না, ইরোর দেখাচ্ছে। আর এটা হচ্ছে কমন একটি সিমটম। এই সিমটমটা কিন্তু বিভিন্ন ফোনে যে সাউন্ডের প্রবলেমটা হয়ে থাকে সেটা কিন্তু প্রসেসর থেকে হতে পারে। তো প্রসেসর যখন টোটালি সাউন্ড সিস্টেমটা একদম প্রসেসর থেকে টোটালি অফ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো ধরনের স্পিকার বা মাইক্রোফোন কোনো কিছুই কিন্তু ঠিকঠাক মতো কাজ করে না। ইভেন এই ফোনগুলোতে কিন্তু আপনার ক্যামেরা যে প্রবলেমটা সেটাও দেখা দিতে পারে। বিশেষ করে ফ্রন্ট ক্যামেরা অথবা ব্যাক ক্যামেরার রেজুলেশন, ছবি উঠালে রেজুলেশন অনেক কমে যায়, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এই ফোনগুলো কিভাবে আমরা রিপেয়ার করতে পারি? যেহেতু একটা রিপেয়ার করা ফোন, আমি দেখলাম যে ব্যাকসেলটা ভাঙা এবং আঠা লাগানো ছিল। সবচেয়ে বড় কথা, এই ফোনটা কিন্তু আঘাত লাগায় এবং মাদারবোর্ডের উপরে দেখুন বেশ মাদারবোর্ডটা বাঁকা বাঁকা মনে হচ্ছে, বা উপরে যে টিন থাকে এই টিনগুলো যদি বাঁকা হয় তাহলে ধরে নিবেন যে এই ফোনটা হয়তো কোনো আঘাত লেগেছিল। কারণ উপরের যে প্লাস্টিক থাকে, ব্যাক কভার থাকে, সেটাই অনেক সময় কিন্তু কোনো চাপ লাগলে সেটা বোঝা যায় না। কিন্তু আপনি যখন মাদারবোর্ডটা খুলবেন, যে কোনো ফোনের মাদারবোর্ডের উপরে যে টিনগুলো থাকে সেগুলো ঠিক আছে কিনা দেখবেন। দেখুন, আমি দেখানোর চেষ্টা করলাম যে এখানে মাদারবোর্ডে আসলে কি প্রবলেম রয়েছে, বা সিপিইউতে কাজ করা রয়েছে মনে হচ্ছে, এবং একটা লিকুইড ড্যামেজের আভাস কিন্তু আমি পাচ্ছি। হালকা পাতলা মনে হচ্ছে যে একটু উপর থেকে লিকুইড পানি বা কোনো কিছু গিয়েছিল। এবং সিপিইউর আশেপাশে পেস্ট করা, মানে একটা ফ্লাক্স পেস্টের আবরণ দেখতে পাচ্ছি। সেই সাথে মনে হচ্ছে টিন কেটে এখানে সিপিইউটা রিভলভ করা হয়েছে, এরকমই ধারণা আমার হচ্ছে। এবং কি পুরো মাদারবোর্ডে অন্যান্য জায়গাগুলো চেক করলাম, সবগুলো ঠিকঠাক আছে। কোনো জায়গায় অডিও আইসি বা অন্য কিছু কাজ করা হয়নি। তবে বিভিন্ন কম্পোনেন্টসের মধ্যে যদি পানি যায় সেক্ষেত্রে কিন্তু একটা আহ, আবরণ তৈরি হয়, যেটা দেখলে আমরা বুঝতে পারি যে এই ফোনটা হয়তো লিকুইড ড্যামেজ। বাট এখানে এই ফোনটাতে কয়েকটি যে অবজারভেশন রয়েছে সেখান থেকে কয়েকটি বিষয় উঠে এসেছে। একটা হচ্ছে হালকা পানি যাওয়ার একটা বিষয় এখানে আমি লক্ষ্য করলাম, যেটা খুবই সামান্য, খুব বেশি ড্যামেজ না। আর এই ফোনটা যিনি ইউজ করছেন উনি কিন্তু দীর্ঘদিন যাবত ইউজ করছেন। আসলে পানি যাওয়ার বিষয়টি বলেননি, কিন্তু উনি কাস্টমার কেয়ারে দেখিয়েছেন। তো আমি ফোনটার সিপিইউটা রিমুভ করে আমি কিন্তু অবাক হলাম যে এই ফোনটার এত সুন্দর করে টিন কাটা, মনে হচ্ছে যে সিপিইউ রিভলভ করেছে, বাট এটা কিন্তু এখন পর্যন্ত সিপিইউটা উঠানোই হয়নি। আমি প্রথম রিমুভ করলাম সিপিইউটা, মানে হচ্ছে ব্ল্যাক পেস্ট আঠাগুলো এখনও রয়েছে। তো এখানে হয়তোবা তারা টিন কেটে হালকা একটু পেস্ট দিয়ে হিট দেওয়ার কারণে তার যে মাইক্রোফোনের সমস্যা সেটা সমাধান হয়েছিল, যে কারণে ওইভাবে হয়তো তারা ডেলিভারি দিয়েছে। কিন্তু কিছুদিন পর থেকে আবার সমস্যা। দেখুন, এখানে যেভাবে আঠাগুলো ছিল তাতে তো কোনোভাবেই রিবলিং করা হয়েছিল মনে হয় না। আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্টে জানাবেন। কাস্টমার কেয়ার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ঘটনা অহরহ ঘটছে যে প্রপার কাজটা না করে হালকা একটু হিট দিয়ে কোনোভাবে একটা সচল করে ফোনটা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি খুব সহজেই সেটা মনে করছেন যে আপনার ফোনের হয়তো কাজ করা হয়ে গেছে, কিন্তু প্র্যাকটিক্যালি যখন আমরা দেখি তখন কিন্তু বুঝতে পারি যে এই ফোনটা আসলে কাজই করা হয়নি। সেক্ষেত্রে আপনি কাজ করা বা না করার মধ্যে একটা যে তফাৎ সেটা কিন্তু আপনি নিজে নির্ধারণ করতে পারবেন না। মানে হচ্ছে আপনি কাজ না করে যদি হিট দিয়ে টাকা নেন সেটাও কিন্তু বৈধ হচ্ছে না। আমার কাছে যেটা মনে হয়, আমি যদি কখনো এরকম কোনো কাজ করি যে যে কাজটা আমি করিনি সেই কাজটা কখনোই আমি বলি না যে এটা করে আমি টাকা নিয়েছি বা আমাকে টাকা দিন। তো এটা হচ্ছে খুব সিম্পল বিষয়। এটা অহরহ এখন হচ্ছে যে
এরকম একটু হিট দিয়ে সোল্ডারিং করে টাকা নিয়ে নিচ্ছে। বলছে যে হয়ে গেছে, রিবোলিংয়ের টাকাটা দেন, এরকম। আমি মানে খুব রিসেন্টলি কয়েকটা পেয়েছি এরকম। তো যাই হোক, এগুলো বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকের জায়গা থেকে তারা যদি সততার সাথে কাজ করে, তাদের কাজও বেড়ে যাবে এবং কি তাদের যে কাস্টমার রিভিউ সেটাও ভালো হবে। যাই হোক, আমি ক্যামেরা চেক করলাম, কারণ এই ফোনগুলোতে ক্যামেরা প্রবলেম থাকে। এবার রেকর্ডিং দেখুন, রেকর্ডিংও ঠিকঠাক মতো হচ্ছে। তো রেকর্ডিং ঠিকঠাক মতো হচ্ছে এবং কি ক্যামেরা ঠিক আছে এবং কি ওনার সাউন্ডের যে প্রবলেম সেটাও কিন্তু সলভ হয়েছে। সো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং শেয়ার করে সবাইকে সচেতন করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।